ওং পারমাত্মা শুনছেন কাশিদাসী মহাভারত আজ গদা পর্ব নারায়ণাং নমস্কৃত্যাং নর দেবিং নত দেবীং তাতু ব্যসন্তময়ুধী রয়েদ সৈন্য যুধিষ্ঠিরের হ্রদের নিকট গমন মুনি বলে শুনো পরীক্ষিতের নন্দন দৈপায়ন হ্রদে লুকা ইল দুর্যোধন পাণ্ডবের সৈন্যগণ খুঁজিয়া বেড়ায় দুর্যোধন নিপতিরে দেখিতে না পায় আপনি শিবিরে যান ধর্ম নিপবর দুর্যোধনে অন্বেষিতে পাঠালেন চর এত শুনি দিজ্ঞাসিল জন শ্রী জন্মেন কহিলেন অপূর্ব কথা মুনি মহাশয় মহারাজ হ্রদ মধ্যে কি প্রকারে রহিল তখন কি উপায় করিলেন পিতামহগণ বল নরবতী সেই মত হত দুর্যোধন দুষ্টবতী কদা পর্ব কথা বহি শুনি নিপবর, যেই রূপে পুনরূপী হইল সমর সমর যিনিয়া যুধিষ্ঠির নরবতী বিচিত্র মন্দিরে রহে নৃত্য গীতে মাতি অপমানে মনে মনে হয়ে দুঃখিমন দৈপায়ন প্রশিল দুর্যোধন গদার প্রহারে বীর বসিল বিদারি গদার প্রহারে বীর তাহাতে পছিল রাজা হাতে গদা করি ভাতৃবন্ধু সঙ্গে লই রাজা যুধিষ্ঠির দুর্যোধন অন্বেষণে যা বহুবীর বন উপবন খুঁজিলেন নানা দেশ দুর্যোধনে না পাইয়া ভাবেন বিশেষ মারিয়া বিপক্ষ করিলেন কোন কার্য পুনর্বি দুর্যোধন লইবেক কার্য লইবেক রাজ্য পুনর্বার আশি দুষ্ট অভিষেক রনি পলাইয়া আছে কোথা রাজা দুর্যোধনে এত ভাবি বসিয়া আছেন ধর্মরায় হেথা তিন বীর দুর্যোধন কাছে যায় অশ্বত্থামাকৃত বর্মা কৃপসু পণ্ডিত হ্রদের নিকটে গিয়া হইল উপনীত জলস্তম্ভে দুর্যোধন আছেন নির্জনে হ্রদের উপরে ডাকি থাকি রনে উঠো উঠো রাজা যুদ্ধে না হও বিমুখ যদি স্থিরে যিনি রনে ভুঞ্জ রাজ্য সুখ পলাইয়া কেন তুমি লভ অধগতি রণেতে কাতর নহে ক্ষত্রিয় এমতি পাণ্ডবের সৈন্য সব গরিব সংহার রোদ্রাক্ষিতে নারীবে কৃষ্ণ সহায় তাহার আমা সবে তোমার রিজি হেন আছে কোনজন তা সবার বাক্য শুনি বলে দুর্যোধন বড় ভাগ্যে রক্ষা পেলে তোমা তিনজন যে বলিলে যে সম্ভবে তোমা সবাকার যুদ্ধজুই হব তোমা সবার কৃপায় পড়িল আমার সৈন্য নাহি কয়েকজন পাণ্ডবের সৈন্য সব করে মহারণ একেশ্বর রণ করা নহে সমুচিত বলবন্ত সহরণের নহে কবুহিত তবে বহু দর্পেরও আগার প্রতিজ্ঞা করিল করি মহা অহংকার মারিব একাকি আমি সব পর দল উঠো ধুর্যোধন নাহি হও হীন বল শোনো মহারাজ তুমি না করি হ ভয় চারি বীরে বিনাশিব বিপক্ষ নিশ্চয় তোমা তিন বিদ্যমানে কেন তব ডর পুনরপি চারি বীরে করিব সমর হয় ধনঞ্জয় যিনি পুনরাজ্য পাব নতুবা সমরে পাড়ি স্বর্গে জানি দুর্যোধন দেহ মন মহাবীরে মোরা রণ কথা শুনি বলে রাজা দুর্যোধন শুনো মহারথী সব আমারও বচন প্রাণীতে পীড়িত আমি শুনো তিন বীর অস্ত্রাঘাতে ভগ্ন মোর সকল শরীর রণ জড়ি যদি করিয়াছ মন আজ নিশিগঞ্চি কালী করিব দুর্যোধন বাক্য শুনি তবে দ্রোনাগত বাক্য করিল বহুত রূপে নানা কথা কহে চারিজন সেই বন ভীমেরও তোরণও লাগি মৃগয়া করিয়ে সেই হ্রদে জল পানে গেল মৃগলোয়ে সে ব্যাধ শুনিল তবে সব সমাজার ব্যাধ বলে বড় কর্ম হইল যে আমার যাহারে খোঁজেন সদা রাজা যুধিষ্ঠির হ্রদে লুকাইয়া আছে সেই মহাবীর যুধিষ্ঠিরে কহিল এই সব বিবরণ আনন্দিত হইলেন পাণ্ডুর এত ভাবি বেদ সেই হরিষত মনে দ্রুত গিয়া জ্ঞান দিল ভীমের চরণে শুনি ভীমসেন হইল হরষিত চিত্ত নর্মরা যুধিষ্ঠিরে কহিল তরিত জলমধ্যে লুকাইত আছে দুর্যোধন পুলেরও কলঙ্ক পাপ বড়ই দুর্জন ভীমের বচন শুনি রাজা যুধিষ্ঠির ভাতৃবন্ধু সহ হইল আনন্দে তথাগারে বীর সব করিল গমন কৃষ্ণ আগু করি সবে তথা গেল চলি সশইনে পাণ্ডব চলে জল মহাবলী কটকের শব্দ সব হইল অপ্রমিত শব্দ শুনি চারিবীর হইল মহাভীত কৃপকৃত বর্মা বলে হইল অকাজ সৈন্য সহ আসিলেন যুধিষ্ঠির রাজ কি করিব মহারাজ বল উপায় কোন আজ্ঞা হয় দুর্যোধন গুরু রায় দুর্যোধন বলে হও তোমরা অন্তর আমি মায়া করি থাকি জলের ভিতর রাত্রি অবসান এসবে এক স্থান যুধিষ্ঠিরে মারি পুনরো সম্মান রাজার ও বচনে চলি গেল তিন বীর নরপতি ডুবাইল শরীরে শরীর তিনজন বনমধ্যে বনমধ্যে করিল নিবাস রাজারে সুরিয়া ঘন সারিল নিঃশ্বাস নানা মতে শোক দুঃখ করে তিন বীর হেন কালে তথা আসিলেন যুদ্ধিষ্ঠির হরত তীরে যুধিষ্ঠিরে কৃষ্ণা জিজ্ঞাসা জলমধ্যে দুর্যোধন আছে না কেমন যুধিষ্ঠির বাক্য শুনি বলে শ্রীহরি মায়াবন্ত দুর্যোধন আছে মায়া করি ভারতের গদাপর্ব অপূর্ব বিন্যাস শ্রবণীতে হয় যত পাপের বিনাশ দুর্যোধনের প্রতি যুধিষ্ঠিরের ভৎসনা এত সেই যুধিষ্ঠির বলেন রাজায় জলের ভিতর কেন রয়েছ মায়ায় ভাতৃ বন্ধু বান্ধবের মারীরা প্রামর আপনার প্রাণ লাগি হইলি কাতর উঠো উঠ দুষ্ট দুরাচার গুরুবর ভয় পরিবারী পরিহরি তুমি কর সমর উঠিয়া পুনশ্চরণ করিপমণি নিজের মনে গণি নহিলি অধর্ম ছাড়ি অধর্ম আচারী প্রাণ রয়ে পলাইলি রণপরিহারী কর্ণ শকুর্ণীর যত শুনিলি বচন তার ফল ভুঞ্জবে পাপি দুর্যোধন এ থেকে কটুক্তি যদি করিলেন ধর্ম শুনি কপি লেখ দুর্যোধন মর্ম আমার বীর বুঞ্জ তার হ্যাঁ নিন্দা বাক্য বাণী না সহে আমার এত বলি দুর্যোধন গম্পিত শরীর বলে সুনম বাক্য রাজা যুধিষ্ঠির দেব দৈত্য নরমধ্যে মধ্যে আছে সব ভয় স্বরূপ যা নাহি নাহিক সংশয় সংগ্রামী সারথী পদাতিক হইল হত বিনিপাত মিছা হইল কত আমার নহিক কবু জীবনের সংগ্রামী সকলেই গেল বড়ই হতাশ এই হেতু জলে পুষিলাম মহারাজ সমর করিবপূর্ণ হইয়া সমাজ তুমি বা তোমার চারি অনুজ উদ্ধত আর যত রথিগণ বুঝিতে উদ্ধত আমি সংগ্রাম মুহূর্তে তো মহারাজ করহ বিশ্রাম এত শুনি বলে যুধিষ্ঠির মহারাজ পাবি তুমি পাত্রমিত্র পদাতি সমাজ যদ্যপি পাণ্ডবের অঙে জিনিবে আপনি তবে পুনরপি তুমি রইবে হত যদি হও নরপতি তবে রাজা চলি যাবে অমর বসতি এত শুনি বলে দুর্যোধন মহাবীর তুমি জ্যেষ্ঠ সর্বশ্রেষ্ঠ মান্য যুধিষ্ঠির তোমারা ধরা মিলিপঞ্চ ভাই গুনা গুণ বলা বল ইহাতে তো নাই ইহাতে না চাই ভাই হতে যুদ্ধভঙ্গ নহে অন্য ঠাই পড়িল সমরে মোর উনশত ভাই ধন জনে পরিপূর্ণ হইল মহিতলে হইল হত সর্বক্ষেত্র তোমাদেরও বলে বিধবা সদৃশ হইল অশোভন জমি নাহি করি সমন করি রাজ্য ভূমি গ্রীন বিশ্ব দ্রোণ সেনাপতি রণে হইল হত কর নির যতি কগুন কৈহি বোবা কত তা সবার কেন জীবন না যায় ছাড় রাজ্য সুখ মোর অরণ্যের উপায় তপসাদি যাব ব্রত অনুসরী আপনি নিপতিভুঞ্জ লইয়া সুন্দরী এত শুনি হাস্য করিলেন যুধিষ্ঠির কহিলেন তারে বাক্য জলদ এ বি চিত্তে ক্ষম হইল এমতো বিবেক তোর আজি দেখা দিল শ্রী না পারে কভু মৃগন্দ্র ধরিতে না পারিলে চিরানন্দ রভিবার চিতে শকুনি বাক্যেতে পাশা খেলিলে তখন এখন ধর্ম কথা কহ দুরাতন নিজ রাজ্য চাহিলাম বিনয় বিশেষে নিজে শিশি কেশ গেল তোমারও সহাগাসে তবু এক গ্রাম নাহি দিলে কুলাধম দেবী রাজ্য ছাড়ি দেহ নিকটে তেজম তরি না মারিলে ক্ষমা নাহি আমার হ্যাঁ জানি যুদ্ধ আসি কর দুরাচার দুধিষ্ঠির দুর্যোধন সংবাদ যুধিষ্ঠির বলিলেন যদি কুবচন নারিল সহিতে তাহা রাজা দুর্যোধন গর্বিত স্বভাব রাজা বলে মহাবল সহিতে নারিল নিন্দা বচন সকল পুনঃ পুনঃ শ্বাস ছাড়ি বলে কোপ মনে নিষ্পাণ্ডবা ধরাজি জি করিব যে রনে যদি স্থির তুমি সই নিতে বেষ্ঠিত একেশ্বর আমি আছি পদাতি রহিত একাকি করিব রণ শুনো ধর্ম রায় অনিয়ম রণ করিবারে না যুথায় একাকি সংগ্রাম করিবারে না হি ভয় আসুক তোমার ভীম কিংবা ঘনঞ্জয় হয় হস্তি কিংবা সৈন্যহার সবে মাত্র আছে গদা হাতে তো আমার গদা যুদ্ধ করিবার করণি আমার সহিত তব কে করি বেরন এত শুনি পুনরায় বলে যুধিষ্ঠির উঠিয়া রাজা তুমি করহ সমর যে বীর সহিত রণ বুঝি পন কর তার যদি পরাজীবে পুন পাবে রাজ পুন রাজা দুর্যোধন পাইয়া প্রবোধ নহিরণে পড়ি রাজা যাবে স্বর্গমাজ কোন রাজা দুর্যোধন পাইয়া প্রবোধ গদা যুদ্ধে দেহমরে ভীম মহাযোধ অর্জুন নকুল সহদেব যুধিষ্ঠির নারী সহিতে গদা এইসব বীর একাকি গদার যুদ্ধে ভীমকে বধিব রিপুকে মারিয়া রণে শল্ল উদ্ধারিব এত শুনি তারে পুন বলেনি নিপবর উঠো শীঘ্র ভীম সঙ্গে গদা যুদ্ধ কর এত শুনি দুর্যোধন করিসবোধন হাতে কদা করি নাচে আনন্দিত মন সুবর্ণমন্ডিত কদা নিজ করে ধরি ডিপ্যমান কুরুরাজ যেন হিমগিরি ভুজ বলে জল বিদা রিয়া মহাশয় উঠিল নাক যেন হইতে জলাশয় হাতে ধরি নীল রাজা গুরুতর গদা দেখি রিপু মানে ক্ষুব্ধ হয়ে রহে সদা কঠিন কঠোর গদা লোহায় গঠিত স্থান স্থানে সভা করে কনকরুচিত হাতে গদা দীপ্তি যেন সূর্যের উদয় পাণ্ডবে দেখিয়া তার প্রণয় বলে শুনো দেবনারায়ণ অন্যায় সাহস দেখো করে রাজা নাহি ছিল মনে কটুক্তিক হীনযত তাহারও কারণে শ্রীকৃষ্ণ বলেন মানি দুর্যোধন রায় কটুবাক্য তার মনে সূর্য নাহি হয় প্রদীতে আসিল রাজা একাকী সমরে অন্যের কে সাধ্য উহা যুদ্ধ করে অসম্ভব কথা রাজা সাহসে কহিলে দুর্যোধন সহযুদ্ধ এপক ইচ্ছিলেন তোমা আদি পরিযত আছে বিরচয় দুর্যোধন সহযুঝে নাহি মহাশয় অন্য সহযুদ্ধ যদি চরিত চাহিত তখন তবে কি বলো করিতে কহত রাজন ভাগ্যে ভীম আমন্ত্রিল রাজা দুর্যোধন তাই কিছু আশা মাত্র রক্ষারও কারণ ভীম বিনা পাণ্ডবেতে নাহি কোন দুর্যোধন মহাপরাক্রান্ত ভীম বিখ্যাত সংসারে সুরা গন্ধর গন্ধর্বেরা কাঁপে যার ডরে তথাপি নহেত ভীম তাহারও সদৃশ দুর্যোধন যুদ্ধে অধিক সরস যদি যত মতে করিবে সমর তবে জয় না পাইবে হে বুঝিলাম না হয় তোমার ভীমসেন দুর্যোধন সংবাদ এ থেকে বলিল যদি দেব কদা ধর বিনয় করিয়া বলে বীর ব্রিকদর পাণ্ডবের দীক্ষা শিক্ষা বলবুদ্ধি করি বিপদ সাগরে তুমি আছো মাত্র তরি তুমি যদি পাণ্ডবের না ময় সংশয় বীরত্ব দেখো ভাজি গোবিন্দ আমার সমরে প্রতিব দুর্যোধন দুরাচার এত বলি ভীম সেন পতা ধরি যায় রুদ্রাসুরে প্রতিবার ইন্দ্র যেন যায় তাহা দেখি পূর্ববর্তী হন গুরুবীর মাথায় ফিরায় গদা প্রচন্ড প্রকণ্ড শরীর গদাধুরি দুই হাতে হইল চাহিতে না পারি কেহ ভীমসেন বলে আরে পাপি দুর্যোধন আজ দেখিলাম তোর বিরাট অমরণ এত শুনি কেউ হিতে লাগিল দুর্যোধন ভীমসেন তুমি দর্প কর অকারণ দেখ আজি যদি ভ্রাণ তব থাকে তবে তো করিহ দর্প লোকে যেন দেখে সম্মুখ সম্মায় সংগ্রামে আজি প্রতিজ্ঞা করিয়ে পাণ্ডব বিনাশ সেহেতু হাতে গদালয়ে যদি তোর বল আছে পর আজিরন দর্পে দহে দর্প কর যত সব অকারণ যথাচিত বাক্য তবে কহে দুর্যোধন শুনিয়া প্রশংসা করে সর্বরাজগণ একেশ্বর দুর্যোধন মনে করি ভীম সেন অগ্রে দণ্ডা আইল গদাধরি সম্মুখ হইল ভীম রাজা রাজাধনে মহাক্রোধে সঘনে নিপগণে দেখে যুধিষ্ঠির নিপগণে সুপৈষ্ঠিত দেখে যুধিষ্ঠির দেখিতে লাগিল গোরশীতে কত ভীর গদা হস্তে দণ্ডাইয়া আছে দুইজন হেন কালে শোনো রাজা অপূর্ব কথন মিলিল দেখিতে যুদ্ধ শূন্য দেবগণ হ্যান কালে তীর্থযাত্রা করি রাম পৃথিবী গিয়া, গদা পর্বে ভারতের অপূর্ব কথন পয়ার প্রবন্ধে কাশী করিল রচন বড়দেবের তীর্থযাত্রা বিবরণ শ্রী জন্মেন জয় কহে কব তীর্থযাত্রা করিলেন কেন হল ধর কহেন বৈষম পায়ন সুন তীর্থযাত্রা কথা কহি ইহমন সৌন মুনিগণ, বসিয়া রহেন মহাভারত বসিয়া করেন মহাভারত শ্রবণ শ্রী সুতোবস্বামী গ্রন্থ করেন পঠন ষাট হাজার মুনি করেন শ্রবণ ব্যাসাসনে বসিয়া কথক সুত মুনি কহেন ভারত কথা বিজ্ঞ সেখানে গেলেন এই কালে বলরাম মুনিগণ সমাদরে করেন প্রমাণাম জুনিগণ তারি দিব্য কুশাসন পরস্পর সবে শুভ জিজ্ঞাসন সুতমুনি বসিয়াছি আসন উপরে রাম অভ্যর্থনা নাহি করে মুনি বরে মনে করে সর্বমুনি নিত্য সেবে সবারে প্রণাম করে আসি বল দেবে বিশেষ হয়েছে ব্যাস আসন উপর বিশেষ রয়েছে ব্যাস ব্য আসন উপর মম যোগ্য নহে হল ধর এই বিবেচনা করি রহিল আসনে সমাদার না করিল রেবতী বড় বলরাম জানি তবে সুত অহংকার মনে মনে করিলেন এ মতো বিচার কোন সার সুতো নাহি করে অভ্যর্থনা মারিব উহারে দেখি রাখে কুঞ্চনা নিচ জাতি হয়ে নাহি সমাদর করে ডাকিয়া কহেন রাম অতি ক্রোধ ভরে ওরে সুতো নরাধম অতি নিচ জাতি এবে জানিলাম তোর প্রকার এবে জানিলাম আমি তোমারও প্রকৃতি সমাদর আমারে না পর অহংকারী মনে করো বসিয়াছো আছো আসনও পরে এখনই মারি বোতরে সবারও সাক্ষাতে ঠেকিলিয়া আপন তো সে এবে মম হাতে শ্রুত বলে শুনো প্রভু বচন আমার অপরাধ করি কি অগ্রেতে তোমার ব্যাসের আসনে আমি আছি যে বসিয়া কি মতে উঠিব আমি তোমারে দেখিয়া ব্যাসা আসনে থাকি যদি উঠে তার দোষ এই হেতু মরে নাথ না করো আক্রোশ এতে তো কহিল যদি সুত হল ধরে কম্পমান হয়ে রাম উঠি ক্রোত ঘরে ফলে আকর্ষিয়া সুত আনি আনি কটে হড় গদিয়া শির তার কাটে এক চোটে দেখি হাহা কর করে যত মুনিগণ কি হইল বলি সবে করদন সুতের কারণে মুনিগণ ভাবে দুঃখ লজ্জাতে মলিন রাম হল অধবুক অন্তর্জামী ব্যাস পরা স্বরেরও নন্দন অকস্মাত আসিলেন দেখি মিমিশে মুনির সমাজ আদি দিয়া পূজে মুনিরাজ রাম আসি মুনির চরণে আশীর্বাদ করিলেন মুনি শান্ত মনের দেখিয়ে রামের কর্ম ব্যাস তপধন লাগিলেন করিবারে করুণবচন করি রাম কি কার্য করিলে সুতিরণি ধনে রাম ব্রহ্মবোধী হলে আঠারো পুরাণ আমি বিরচিয়া বিচারি সার দিলাম যে সকলের পাঠে অধিকার চোদ্দ শাস্ত্র চারিবেদ আর যত শাখা ব্রহ্মণ্য সুতির দিয়া কহিলাম দীক্ষা আগম প্রভৃতি আর আছে অস্ত্র যন্ত্র যত আমার বরেতে সুত ছিল অবগত অকারণে বধরাম করিলে তাহারে হত্যা পাপ দিল তোমার শরীরে কন রাম না জানিয়া কইনু দুরাচার এ পাপ হইতে মরে করহ উদ্ধার কেমন হইব পার পাপ আজ্ঞা কর আমি সেই বিচারিতে মরে আজ্ঞা কর আমি করি সেই মতে ব্যাস কহিলেন যত বৃদ্ধ পৃথিবীতে অনুক্রমে পারো যদি ভ্রমণও করিতে জ্যোতি হয়ে ব্রহ্মচর্য আরম্ভ করিয়া চন্দ্রায়ন করি তীর্থ কর যোগ্য হোম আর ব্রাহ্মণ ভোজন নানা দান দিবে সেবন সেই মতে করিবে না করিয়ান তবে মুক্ত হইবে এ কহিন বিধান ইত্যাদি কহিয়া ব্যাস গেলেন ও সস্থান তীর্থযাত্রা হেতুরাম করেন ও সস্থান শুনে সুতের তনয় ছিল সৌদি তার নাম ডাকিয়া আনেন রোহিণী কুমার কহিলেন করবৃত্তি শ্রাদ্ধ ও তর্পণ শ্রাদ্ধ করি ইল ব্রাহ্মণ পাঠে হেতু করেন ও বরণ সৌতিরে বসান ব্যসা হলধর দেখি মুনিগণ হইল সহর্ষ অন্তর বিদায় লইয়া তবে দেব হল পানি চলিলেন তীর্থযাত্রা করিতে আপনি বলেন বৈষম পায়ন সুনহ রাজন কহিব অপূর্ব কথা অতি পুরাতন কৌরব পাণ্ডবে পাশা খেলাইল যবে বল রাম তীর্থ হেতু চুলিলেন তবে জন্মেন জয় বলিলেন কহবি বলিয়া কোন কোন কার্যতীর্থে রাম কোন কোন তীর্থে রাম গেলেন ভ্রমিয়া মহাভারতের কথা অমৃত পীজুষ তাহার শ্রবণে নর হয় নিষ্কলুষ মনেতে ভাবিয়া ব্যসদেবেরও চরণ কাশীরাম দাস করি পয়ার ও রচন